সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে আবার ফিরে আসার জন্য। আজকে আমরা পড়ে শোনাবো জসিমউদ্দিনের কবিতা যাব আমি তোমার দেশে। কবিতা শুরু করার আগে পাঠ পরিচিতিটা জেনে নেওয়া যাক। যাব আমি তোমার দেশে কবিতায় জসিমউদ্দিন শৈশবের গ্রাম বাংলার প্রতি গভীর ভালোবাসা প্রকাশ করেছেন। সবুজ মাঠ, সাদা মেঘ, শিশির বিন্দু, নদীর ধারে নির্জন পথ আর শিশুদের খেলা মিলিয়ে তিনি খুঁজে পান সত্যিকারের সুখ। শস্য ভরা ভূমি, পাখির কলকাকলি, পদ্মফুল, গাছ, লতাপাতা, শান্ত সকাল ও নীল সন্ধ্যা কবিকে মুগ্ধ করে তোলে। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্যই তার জীবনের সবচেয়ে বড় প্রেরণা। এবার আসি মূল কবিতায়। পল্লী দুলাল যাব আমি তোমার দেশে, আকাশ যাহার বনের শীষে, দিকহারা মাঠ চরণ ঘেঁষে, দূরদেশিয়া মেঘকণেরা মাথায় লয়ে জলের ঝাড়ি, দাঁড়ায় যাহার কোলটি ঘেঁষে, বিজলি পেড়ে আঁচল নাড়ি। এখানে কবি গ্রামের ছেলে পল্লীদুলালকে সম্বোধন করে বলছেন, আমি তোমার গ্রামে যাব, তোমার সেই দেশে যেতে চাই যেখানে বিশাল আকাশ গাছের মাথা ছুঁয়ে আছে আর বিশাল মাঠ দিগন্ত পর্যন্ত ছড়িয়ে পড়েছে, দেখে যেন মনে হয় পায়ের কাছে এসে পড়েছে। এখানে আকাশের মেঘকে বিয়ের কোণের মতো করে কল্পনা করা হয়েছে। দূরের মেঘ যেন কোণের মাথায় ফুলের বদলে জলভরা কলস বা ঝাঁঝরি সাজিয়ে আছে, অর্থাৎ মেঘে বৃষ্টিতে ভরপুর। মেঘ কোণে যেন গ্রাম বাংলার বুকে এসে দাঁড়ায়, তার আঁচলে বিদ্যুতের ঝলক দেখা যায়, অর্থাৎ বজ্রসহ বৃষ্টির দৃশ্যকে এখানে রূপকভাবে বর্ণনা করা হয়েছে। বেতসকেয়ার মাথায় জেথায় ডাহুক ডাকে বনের ছায়ায়, পল্লী দুলাল ভাইগো আমার, যাব সেথায়, তোমার দেশে যাব আমি দীঘল বাঁকা পন্থখানি, ধান কাউনের ক্ষেতের ভেতর সরু সুতোর আঁচড় টানি। এটা গ্রাম বাংলার একটা প্রাকৃতিক দৃশ্য। বেতগাছের ডগায় বনের ছায়া ঘেরা জায়গায় ডাহুক পাখি ডেকে ওঠে। এই লাইনে গ্রামের নির্জন নিভৃত প্রকৃতি প্রকাশ পেয়েছে। আবার কবি গ্রামের ছেলে পল্লীদুলালকে ডাক দিয়ে বলছেন, ভাই আমার, আমি সেই গ্রামে যাব। কবি বলছেন তিনি গ্রামে যাবেন সেই দীর্ঘ ও বাঁকা পথ ধরে। গ্রামের পথটা সরু একটা সুতোর মতো, যেন কেউ পথটাকে কাউন ধানের ক্ষেতের ভেতর দিয়ে টেনে নিয়ে গেছে। গিয়াছে সে হাবা মেয়ের এলো মাথার সিঁথির মতো, কোথাও সিধে কোথাও বাঁকা, গরুর পায়ের রেখায় ক্ষত, গাজনতলির মাঠ পেরিয়ে শিমুলডাঙ্গা বনের বায়ে, কোথাও গায়ে রোদ মাখিয়া ঘুম ঘুমায় গাছের ছায়ে। পথটাকে তুলনা করা হয়েছে গ্রামের সহজ সরল মেয়ের এলোমেলো চুলের সিঁথির সঙ্গে, যেন কোথাও সোজা কোথাও বা বেঁকে গেছে। পথটা কখনো সোজা কখনো বাঁকা, আবার কোথাও গরুর পায়ের দাগে কাটা বা ক্ষতবিক্ষত হয়ে আছে, মানে ভাঙাচোরা গ্রামের কাঁচা রাস্তা। সেই পথ যায় গাজনতলির মাঠ পেরিয়ে আর শিমুল ফুলে ভরা বনের বাঁ দিক ঘেঁষে। পথের কিছু জায়গা রোদের আলো পড়ে উজ্জ্বল হয়ে আছে, আবার কোনো কোনো জায়গা গাছের ছায়ায় ঘুমন্ত শান্ত নির্জন। তাহার পরে মুঠি মুঠি ছড়িয়ে দিয়ে কদম কলি, কোথাও মেলে বনের লতা, গ্রাম্য মেয়ে যায় যে চলি, সে পথ দিয়ে যাব আমি পল্লী দুলাল তোমার দেশে, নাম না জানা ফুলের সুবাস বাতাসেতে আসবে ভেসে। পুরো রাস্তা জুড়ে যেন ছড়িয়ে আছে মুঠো মুঠো কদম ফুলের কলি, যেন একদম স্বপ্নের মতো দৃশ্য। কোথাও বনের লতাগুল্ম ছড়িয়ে আছে, যেখান দিয়ে গ্রামের সহজ সরল মেয়ে হেঁটে যায়। কবি দৃঢ়ভাবে বলেন সেই পথ দিয়েই তিনি যাবেন, সেই পল্লী দুলালের দেশে। আর সেই পথের চারপাশে ফুটে থাকা অচেনা ফুলের গন্ধ বাতাসে ভেসে এসে মন ভরিয়ে দেবে। তোমার দেশে যাব আমি পাড়ার যত দস্যি ছেলে, তাদের সাথে দল বাঁধিয়া হেথায় সেথায় ফিরব খেলে, থল দিঘিতে সাঁতার কেটে আনব তুলে রক্তকমল, শাপলালতায় জড়িয়ে চরণ ঢেউয়ের সাথে খাবো যে দোল। কবি বলছেন তিনি গ্রামে গিয়ে পাড়ার সব দুষ্টুমিষ্টি ছেলের সঙ্গে মিশবেন, সেই ছেলেদের সঙ্গে দল বেঁধে ইচ্ছে মতো এখানে ওখানে ঘুরে খেলবেন। দিঘির মানে বড় পুকুরের জলে সাঁতার কেটে তিনি লাল রঙের কমল ফুল তুলে আনবেন। কমল ফুল মানে পদ্ম ফুল। পুকুরে শাপলার লতাগুলো পায়ে জড়িয়ে যাবে আর তিনি ঢেউয়ের দোল খেয়ে আনন্দে ভাসবেন। হিজল ঝরা জলের ছিটায় গায়ের বরণ রঙিন হবে, দিঘির জলে খেলবে লহর মোদের লীলা কালোৎসবে, তোমার দেশে যাব আমি পল্লী দুলাল ভাইগো সোনার, সেথায় পথে ফেলতে চরণ লাগবে পরশ এই মাটিমার। হিজল গাছের পানির ছিটায় শরীরের রং রঙিন হয়ে যাবে,
দিঘির পানিতে ঢেউ দোল খেলবে, আর সেই ঢেউয়ের সঙ্গে কবিসঙ্গীরা মেতে উঠবেন খেলার উৎসবে। কবি গ্রামের ছেলে পল্লীদুলালকে স্নেহভরে ডাকছেন, হে সোনার ভাই, আমি তোমার দেশে যাব। তিনি বলছেন, সেই পথে যখন পা রাখব তখন আমার পায়ের স্পর্শে মাটির সঙ্গে মায়ের সাথে যেমন সন্তানের ঠিক তেমন একটা গভীর মিলন ঘটবে। ডাকব সেথা পাখির ডাকে, ভাব করিব পাখির সনে। অজান ফুলের রূপ দেখিয়া মানব তারে বিয়ের কোণে। চলতে পথে ময়না কাটায় উত্তরীয় জড়িয়ে যাবে। ইটেল মাটির হোঁচট লেগে আঁচল হতে ফুল ছড়াবে। কবি বলছেন সেখানে তিনি পাখির মতো ডাকবেন আর পাখির সাথে বন্ধুত্ব করবেন। রাস্তায় ফুটে থাকা অচেনা ফুল দেখে তিনি তাকে বিয়ের কোণের মতো সুন্দর ভেবে মুগ্ধ হবেন। হাঁটার পথে ময়না গাছের কাঁটায় তার উত্তরীয় অর্থাৎ চাদর আটকে যাবে। শক্ত এঁটেল মাটির ঢেলার সাথে হোঁচট খেয়ে তার চাদরের আঁচল থেকে ফুল ছড়িয়ে পড়বে পথে। পল্লীদুলাল, যাব আমি তোমার দেশে, তোমার কাঁধে হাত রাখিয়া ফিরব মোরা উদাস বেশে। বনের পাতার ফাঁকে ফাঁকে দেখব মোরা সাজবাগানে, ফুল ফুটেছে হাজার রঙের মেঘ তুলিকার নিখুঁত টানে। কবি পল্লীদুলালকে সম্বোধন করে বলছেন, আমি তোমার গ্রামে যাব, তোমার দেশে যেতে চাই। সেখানে গিয়ে পল্লীদুলালের কাঁধে হাত রেখে একসাথে হাঁটবেন। উদাস মনে গ্রামের পথে পথে ঘুরবেন। গাছের পাতার ফাঁক দিয়ে দেখা যাবে সাঁঝের বাগান। সাঁঝ মানে সন্ধ্যা, অর্থাৎ সন্ধ্যাবেলায় সূর্যাস্তের সময়ের যে অপূর্ব দৃশ্য তিনি তা দেখবেন। চারদিকে হাজার রঙের ফুল ফুটে আছে, যেন মেঘের তুলির টানে আঁকা একটা ছবি। গাছের শাখা দুলিয়ে আমি পারব সে ফুল মনের আসে, উত্তরীয় ছড়িয়ে তুমি দাঁড়িয়ে থেকো বনের পাশে। যে ঘাটেতে ভরবে কলস গায়ের বিভোল পল্লীবালা, সেই ঘাটেরই একধারেতে আসবো রেখে ফুলের মালা। কবি গাছের ডাল দুলিয়ে ইচ্ছে মতো ফুল পারবেন, আর পল্লীদুলাল উত্তরীয় অর্থাৎ চাদর মেলে বনের পাশে দাঁড়িয়ে থাকবে। কবি বলছেন, যে ঘাটে গ্রামের একজন সহজ সরল মেয়ে কলসি ভরে জল নিতে আসবে, তিনি সেই ঘাটের একপাশে চুপি চুপি একটা ফুলের মালা রেখে আসবেন। বিভোল শব্দটি দিয়ে এখানে গ্রামের মেয়ের সরলতা প্রকাশ করা হয়েছে, অর্থাৎ বিভোল পল্লীবেলা বলতে বোঝায় গ্রামের সহজ সরল মেয়ে। দিঘির জলে ঘট বুড়াতে পথে পাওয়া মাল্যখানি, কুড়িয়ে নিয়ে ভাববে ইহা রেখে গেছে কেই না জানি। চেনে না তার হাতের মালা, হয়তোবা সে পরবে গলে, আমরা দুজন থাকবো বসে ঢেউদোলা সেই দিঘির কোলে। যখন সেই পল্লীবালা দিঘির জলে কলসি ভরতে যাবে, তখন সে পথে কুড়িয়ে পাওয়া এই মালাটি দেখতে পাবে। সে ভাববে কেউ হয়তো ভুল করে এই মালাটি এখানে রেখে গেছে। মেয়েটি যেহেতু জানে না এই মালাটি কার, সে হয়তো কৌতূহলবশত এটি গলায় পড়বে। আর সেই সময় কবি এবং তার সেই পল্লীদুলাল বন্ধু দিঘির শান্ত কোলে বসে দূর থেকে এই দৃশ্যটি দেখবে। চারপাশেতে বনের সারি, এলিয়ে শাখার কুন্তল ভার, দিঘির জলে ঢেউ গনিবে ফুল শুকিবে পদ্ম পাতার। বনের মাঝে ডাকবে ডাহুক, ফিরবে ঘুঘু আপন বাসে, দিনের পিদিম ঢুলবে ঘুমে, রাত জাগা কোন ফুলের বাসে। চারপাশে বন, গাছের ডালপালা যেন চুলের মতো করে নুয়ে এসে দিঘিটাকে ঘিরে রেখেছে। ঢেউগুলো যেন দিঘির জলকে গুনে চলেছে, আর পদ্মপাতারা ফুলের গন্ধ শুকছে। বনের ভেতরে ডাহুক ডাকবে, ঘুঘু পাখি ফিরে যাবে নিজের বাসায়। দিনের আলো ধীরে ধীরে নিভে আসবে, আর রাতজাগা ফুলগুলো তখনও ঘ্রাণ ছড়াবে। চারধারেতে বনজুড়িয়া রাতের আধার বাঁধবে বেড়া, সেই কুহেলির কালো কারায় দিঘির জলও পড়বে ঘেরা। রাতের অন্ধকার চারপাশে ছড়িয়ে পড়ে পুরো বনকে এক বেড়ার মতো ঘিরে ফেলবে। কুয়াশার অন্ধকার কারাগার দিঘির জলকেও ঘিরে ফেলবে। কুহেলি মানে কুয়াশা, আর কারা মানে কারাগার। পাঠ্য বইয়ে কবিতা এখানেই শেষ, তবে এই কবিতা এখানেই শেষ না, আরও 6টা লাইন আছে। আমরা সিদ্ধান্ত নিয়েছি বাকিটুকু তোমাদের শোনাব। সেই আধারে পাখায় ধরে চামচিকারা উচ্চে উঠি, দিকে দিকে দিগনেরে ছড়িয়ে দেবে মুঠি মুঠি। তখন সেথা থাকবে না কেউ সুদূর বনের গহন কোণে, কানাকুয়া ডাকবে শুধু পহরের পর পহর গুনে। চামচিকা মানে বাদুড়। অন্ধকারে বাদুড়রা ডানা মেলে উড়ে যাবে আকাশে। বাদুড়রা চারদিকে ছড়িয়ে পড়বে, যেন তারা রাতের আকাশে মুঠো মুঠো ছায়া বা অন্ধকার ছড়িয়ে দিল। এমন গভীর রাতে সেই নির্জন স্থানে আর কেউ থাকবে না, শুধু বনের গভীর থেকে কানাকুয়া পাখি ডেকে যাবে, যেন সে রাতের সময় গুনে চলেছে।
সেই নিরালার বুকটি চিরে পল্লী দুলাল আমরা দুজন, পল্লী মায়ের রূপটি যে কি করব মোরা তার অন্বেষণ। এই চরম নিস্তব্ধতা ও নির্জনতার মাঝে কবি এবং তার বন্ধু পল্লী দুলাল সেই নিরালার বুক চিরে নিজেদের মনের গভীরে প্রবেশ করবেন। তারা প্রকৃতির এই নিভৃত শান্ত রূপের মধ্যে তাদের পল্লী মায়ের প্রকৃত রূপ কি তা খুঁজে বের করার চেষ্টা করবেন। দুজনে মিলে খুঁজবেন গ্রামীণ জীবনের আসল সৌন্দর্য আসলে কতটা গভীর ও অপূর্ব। অন্বেষণ মানে খোঁজ করা। শেষ হয়ে গেল আমাদের আজকের আয়োজন। যাব আমি তোমার দেশে। আশা করি সবার ভালো লেগেছে। ধন্যবাদ।